ব্লগে আপনাদেরকে স্বাগত। আজকের রেসিপিটা বানানোর জন্য আমি নিয়ে নিচ্ছি, এখানে নিয়েছি ছানা আর খোয়া ক্ষীর। এই দুটোকে একসঙ্গে ভালো করে আমি মাখিয়ে নেব। আগে ছানাটাকে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি খোয়া ক্ষীরটাকে ভালো করে মাখিয়ে নেব। এটা ভালো করে মাখানো হয়ে গিয়েছে। আমি এবার একটা কড়াই গরম করে নেব। এবার এর মধ্যে আমি ছানা আর খোয়া ক্ষীরটা দিয়ে দেব, যেটা আমি মাখিয়ে রেখেছি। এটা কিছুক্ষণ নেড়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব দুধ। 1 কাপ মতো দুধ দিলাম আমি এখানে। দুধের সাথে এটা ভালো করে আমি এবার মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম এলাচ, দিয়ে দিচ্ছি চিনি, আবার একসঙ্গে ভালো করে সব কিছু মিশিয়ে নেব। এটা অনবরত নাড়িয়ে যেতে হবে যাতে নিচে লেগে না যায়। এবার এরকম একটু শুকনো শুকনো হয়ে গেলে এটাকে আমি একটা পাত্রে ঢেলে নেব। ভালো করে ছড়িয়ে নেব। আমি এরকম একটা পাত্রে একটা পেপার দিয়ে তার মধ্যে এটা দিয়েছি। এবার এর উপর দিয়ে দেবো আমি কাজুগুলোকে আমি গ্রেট করে রেখেছিলাম। আপনারা আপনাদের ইচ্ছা মতো যেটা ভালো লাগে সেরকম ড্রাই ফ্রুট দেবেন। ভালো করে একটু স্প্যাচুলা দিয়ে এগুলো বসিয়ে নেব। এবার কিছুক্ষণ রেখে দেওয়ার পর 2-3 ঘন্টা রেখে দেবেন। তারপরে দেখবেন এরকম জমে যাবে। 2-3 ঘন্টা পর দেখুন এরকম হয়েছে। এবার আমি এটা কেটে নেব। দোকানে যেরকম স্কোয়ার শেপে থাকে সেরকমভাবেই আমি এটা কেটে নেব।
সবগুলো এরকম স্কোয়ার করে কেটে নিয়েছি। আমি এর উপর অল্প অল্প করে কেশর লাগিয়ে দিচ্ছি। এতে এটা দেখতেও সুন্দর লাগবে এবং একটা হালকা হলদে হলদে কালারও আসবে। আপনারা যদি না দিতে চান না দিলেও কোনো অসুবিধা নেই, এতে কোনো স্বাদের পরিবর্তন হবে না। রেডি হয়ে গিয়েছে, আপনারাও বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিও কেমন লাগছে আপনাদের।